আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে রাজবাড়ী এক্সপ্রেস এর ট্রেন চালুকরণ এর শুভ উদ্বোধন হলো আজ ভাঙ্গা উপজেলা। অর্থাৎ ভাঙ্গাবাসীর দীর্ঘদিনের প্রেরণা দাবি ছিল যে ভাঙ্গাতে ট্রেন সংযোগ চালু হোক, এবং তা আজকে মাননীয় প্রধানমন্ত্রী ভিডিও কনফারেন্সের মাধ্যমে তা শুভ উদ্বোধন করলেন। দেখতে পাচ্ছেন ট্রেনটা অনেক সুন্দর করে সাজানো গোছানো হয়েছে এবং খুব ভোরেই দর্শকরা যারা ভিড় জমিয়েছিল, যেখানে মাননীয় ফরিদপুরের সরকার এসেছেন, তিনি অনেক দর্শক পেয়েছেন এখানে। দেখতে পাচ্ছেন আসলে এতটা আনন্দ উপভোগ পেয়েছি আমরা, আবার অনেক দর্শক না গেলে বোঝা যায় না। অনেক যে স্বাচ্ছন্দ্যে যেতে পারবে এবং অল্প খরচে ভাড়া যেতে পারবে। খুবই ভাড়া কম, মাত্র 15 টাকা। ডিসি মহোদয় এবং বাংলা জেলার যিনি প্রাইম মিনিস্টার ছিল তিনি এবং আরো অনেকেই এখানে উপস্থিত রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক দর্শক ভিড় জমিয়েছে আজকের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে। বন্ধুরা, এরকম আরো ভিডিও দেখতে আমার সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভাঙ্গা রেলওয়ে স্টেশন খুব ভোরে, সকাল থেকে এখানে অনেক দর্শক ভিড় জমেছে। খুব ভোরে গিয়ে আমরা এই ভিডিও ক্যাপচারটা নিয়েছি। হ্যাঁ, আসতে পারিস। এখানে হলো ভাঙ্গার সাথে হাইলাইট করতেছি, ভিডিও পরে ইউটিউব ছেড়ে দেবেন। পৌরসভার 7 ওয়ার্ডের পরপর দিবে নির্বাচিত কাউন্সিলর। অনেক সুন্দর করে সাজিয়ে গোছানো হয়েছে। আমরা দেখছেন খুব ভরে গিয়েছিলাম যে তার নমুনা এই যে ভাঙ্গা উদ্বোধন ঘোষণা উপলক্ষে আমি সহ আমার ফ্রেন্ড এবং আরো অনেকে গিয়েছিলাম এখানে। সেই ট্রেন যখন ছাড়বে তখন তিনি ফ্ল্যাগ উড়িয়ে করলেন। ছবি